হ্যালো ফ্রেন্ডস, আজকে তাহলে আমরা ভারত মহাসাগর অর্থাৎ ইন্ডিয়ান ওশান এর সমুদ্র স্রোতগুলোকে নিয়ে আলোচনা করব। আলোচনা করার পূর্বে প্রথমেই বলে দিই যে এটা যদি আমাদের নিরক্ষরেখা হয় যার ভ্যালু কত 0 ডিগ্রি, তাহলে এটা আমাদের মনে রাখতে হবে যে নিরক্ষরেখার উত্তর হচ্ছে উত্তর গোলার্ধ আর দক্ষিণ হচ্ছে দক্ষিণ গোলার্ধ। তাই উত্তর গোলার্ধে যে স্রোতগুলো প্রবাহিত হয় সেইগুলো ঘড়ির কাঁটার দিকে প্রবাহিত হয়। এই যে বুঝতে পারলে, তাহলে উত্তর গোলার্ধের যে সমুদ্র স্রোত সেগুলো হচ্ছে ঘড়ি কাঁটার দিকে, অর্থাৎ এটা হচ্ছে নর্থ গোলার্ধ। আর সাউথ গোলার্ধে কী হয়, দক্ষিণ গোলার্ধে ঠিক এর বিপরীত হয়, অর্থাৎ সমুদ্র স্রোতগুলো ঘড়ির কাঁটার বিপরীতে প্রবাহিত হয়, ঠিক এরকম। এই যে এটা হলো সাউথ গোলার্ধ। তাহলে উত্তর গোলার্ধে সমুদ্র স্রোতগুলো ঘড়ির কাঁটার দিকে প্রবাহিত হয়, আর দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোতগুলো ঘড়ি কাঁটার বিপরীত প্রবাহিত হয়। এবার আমাদের মনে রাখার সাপেক্ষে যে স্রোতগুলো এখান থেকে স্টার্ট করে এইভাবে গিয়ে এখান থেকে গিয়ে এইভাবে গিয়ে এইভাবে গিয়ে এইভাবে, আবার দেখো এটা একটা কি বাংলায় 4 বা ইংলিশে 8 এই যে বর্ণ এর মতো একটা প্যাটার্নের সৃষ্টি করে। তাহলে এটা হলো আমাদের নিরক্ষরেখা। এটা কি, এটা হলো আফ্রিকা, এটা কি, এটা হলো অস্ট্রেলিয়া, এইখানে একটা দ্বীপ আছে, এটাকে বলা হয় মাদাগাস্কার দ্বীপ, মাদাগাস্কার। আর এটা আমাদের ভারত। তাহলে আর এটা হলো আমাদের ভারত মহাসাগর, এটা বঙ্গোপসাগর, এটা আরব সাগর বা অ্যারাবিয়ান সি। তাহলে বন্ধুরা শুরু করি। দেখো সেই দক্ষিণে আবার এটা কি নিরক্ষরেখা, তাহলে আবার সেই দক্ষিণ থেকে স্টার্ট, স্রোতগুলো ঠিক এরকম যাবে, এরকম গিয়ে আবার ঠিক এরকমভাবে প্রবাহিত হবে। তাহলে দেখো, তাহলে সর্বদক্ষিণের যে স্রোত সেটাকে কি বলা হয়, কুমের স্রোত। তাহলে দেখো এই যে কুমের স্রোত যাচ্ছে, এটা হলো শীতল স্রোত। এবার এখানে আসার পর এই যে অস্ট্রেলিয়ার দক্ষিণ পশ্চিম উপকূলে ধাক্কা খেলো, তাহলে এখানে এই স্রোতটার নামকরণ হয়ে গেল। এ তখন এখানে ধাক্কা করার ফলে উত্তর দিকে উঠছে, তাহলে এই স্রোতটা তখন নাম হলো এটার কুমেরু স্রোত। যখন এখানে আসলো তখন এর নাম কি হবে, অস্ট্রেলিয়া যেহেতু পশ্চিমে তাই এর নাম হবে পশ্চিম অস্ট্রেলীয় স্রোত, পশ্চিম অস্ট্রেলীয় স্রোত। এবার এখানে দেখো এটা কি আমাদের নিরক্ষরেখা, তাহলে নিরক্ষরেখা এটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক। তাহলে আগের সেই স্রোতগুলোর মতোই নিরক্ষরেখার দক্ষিণে পূর্ব থেকে পশ্চিমে একটা স্রোত প্রবাহিত হবে, সেটার নামকরণ কী হবে, দক্ষিণ নিরক্ষীয় স্রোত। তাহলে এটি হলো দক্ষিণ নিরক্ষীয় স্রোত। এখানে যখন আসবে এই স্রোতটা আবার দুই ভাগে ভাগ হয়ে যাবে মাদাগাস্কার দ্বীপে ধাক্কা লেগে। তাহলে এর অর্থাৎ মাদাগাস্কারের পূর্ব দিক দিয়ে একটা স্রোত আসবে, সেটাকে বলা হয় মাদাগাস্কার স্রোত, মাদাগাস্কার স্রোত। আর আরেকটি শাখায় আরও এদিকে যাবে, এইদিকে আসার ফলে এই দিক দিয়ে যখন আসবে তখন এই যে এই স্থানটা হচ্ছে মোজাম্বিক, আফ্রিকার মোজাম্বিক দেশ, তখন এই স্রোতটার নাম হয়ে যাবে মোজাম্বিক স্রোত, মোজাম্বিক স্রোত। এবারে মোজাম্বিক স্রোতটা আরও নিচে নামবে, আর এই দিক থেকে মাদাগাস্কার স্রোতটা নামবে, দুটো একটা স্রোতে রূপান্তরিত হয়ে যাবে। দুটো স্রোত অর্থাৎ মোজাম্বিক স্রোত আর মাদাগাস্কার স্রোত একসঙ্গে মিললে কি নাম হয়ে যাবে, আগুলহাস স্রোত, আগুলহাস স্রোত। তাহলে এটা হলো নিরক্ষরেখার দক্ষিণের স্রোত। তাহলে এবার কি, নিরক্ষরেখার উত্তরে, তাহলে উত্তরে ঠিক দক্ষিণের মতো সেম, পূর্ব থেকে পশ্চিমে একটা স্রোত প্রবাহিত হবে, উষ্ণ স্রোত, এটাকে কি বলা হবে, উত্তর নিরক্ষীয় স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত। এরপর এই যে দক্ষিণ নিরক্ষীয় স্রোতটা পূর্ব থেকে পশ্চিমে আসছিল, এর ফলে এখানে আসার ফলে এখানে কি আছে, আফ্রিকার বা সোমালি দেশ আছে, এখানে ধাক্কা লাগবে, এবং তার আগে কি না দক্ষিণ নিরক্ষীয় স্রোত এটি উপর দিকে যাবে, পূর্ব থেকে পশ্চিমের উত্তর নিরক্ষীয় স্রোত আসছে, এই দুটো তখন মিলে যাবে, মিলে গিয়ে ঠিক এই জায়গায় আসবে, আর এখানে আছে সোমালি, তাহলে এখানে ধাক্কা লাগবে, ধাক্কা লাগার ফলে এটা আবার উত্তর পূর্ব দিকে বাঁক নেবে।
তাহলে এই সোমালির কাছে যখন আসবে তখন একে বলা হবে সোমালি স্রোত, সোমালি স্রোত। এবার দেখো এই সোমালি স্রোতটা আরও উত্তর পূর্ব দিকে যখন ধীরে ধীরে চলে যাবে, এদিকেটা কি আবার আমাদের ভারত, তাহলে ভারতের আমরা কি কোন বায়ু আসে জানি, মৌসুমী বায়ু, তখন এই স্রোতটার আবার নাম হয়ে যাবে, মৌসুমী বায়ুর দ্বারা এই স্রোতটা প্রবাহিত হবে, তখন এই নাম হয়ে যাবে দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোত, মৌসুমী স্রোত, যেহেতু এটি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর দ্বারা প্রবাহিত হচ্ছে। এবার আমাদের এখানে একটা কথা মনে রাখতে হবে, এই দক্ষিণ পশ্চিম যে মৌসুমী স্রোত এটা কিন্তু গ্রীষ্মকালে প্রবাহিত হয় দক্ষিণ পশ্চিম দিক থেকে, কিন্তু আমরা জানি শীতকালে মৌসুমী বায়ু ঠিক অপোজিট বা বিপরীত দিক থেকে প্রবাহিত, উত্তর পূর্ব দিক থেকে। ওই জন্য এই শীতকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোতটা যখন রূপান্তরিত হয়ে যায়, দিক চেঞ্জ হয়ে যায়, তখন এটা উত্তর পূর্ব দিক থেকে দক্ষিণ পশ্চিম দিকে আসে, তখন এর নাম হয়ে যায় উত্তর পূর্ব মৌসুমী স্রোত, উত্তর পূর্ব মৌসুমী স্রোত। আর এই যে দেখো শীতকালে কি দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোতটা আসছিল, এও ঠিক এরকমভাবে এদিক দিয়ে প্রবাহিত হবে, প্রবাহিত হয়ে আস্তে আস্তে এবার এই যে উত্তর নির্দিষ্ট স্রোতের সঙ্গে মিশে যাবে, এখান পরে আবর্তটা সৃষ্টি করবে। কিন্তু এখানে এই জিনিসটা আমাদের খুবই মনে রাখা জরুরি যে গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোতটা দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়, আর শীতকালে উত্তর পূর্ব মৌসুমী স্রোতটা উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হয়। এটাই হচ্ছে ভারত মহাসাগরের একটা বিশেষত্ব, মানে সমুদ্র স্রোতের এই জায়গাটা একটু চেঞ্জ হয়, মানে দিকটা চেঞ্জ হয়। তাহলে ওকে ফ্রেন্ডস, থ্যাংক ইউ।